তো একদিন যখন ঋত্বিক ক্লান্ত হয়ে বাড়ি ফিরলো তখন গুড্ডু তাড়াতাড়ি ওর ব্যাগটা নিয়ে ভেতরে রেখে দিল। আর যেমনই ঋত্বিক বেডে বসলো অমনি গুড্ডু ওর জন্য জলও নিয়ে চলে এলো। আরে গুড্ডু, আজ তুই আমার এত কাজ করছিস কেন? কারণ দাদা আমি এই টয় গানটা চাই। আচ্ছা হ্যাঁ, আর এই টয় গানটা তো আমায় শুধু তুমি এনে দিতে পারবে। ঠিক আছে, আমি এই টয় গানটা তোকে এনে দেবো, কিন্তু এর জন্য তোকে আমার সব কাজ সারা জীবনের জন্য করতে হবে। ঠিক আছে দাদা, আমি তোমার সব কাজ করব। আর তারপর পরে ঋত্বিক ওর জন্য একটা ইউনিক টয় গান নিয়ে আসে। গুড্ডু এই দেখ, আমি তোর জন্য একটা ইউনিক টয় গান নিয়ে এসেছি। এরপর গুড্ডু টয় গানটা পেয়ে অনেক খুশি হয়ে যায় আর ওটা নিয়ে এসে খেলতে লাগে। আর তারপর পরে ঋত্বিকের অনেক জোরে তৃষ্ণা পেয়ে যায়। গুড্ডু তাড়াতাড়ি আমার জন্য জল নিয়ে আয়। না দাদা, আমি এখন টয় গান নিয়ে খেলছি, তুমি নিজেই নিয়ে নাও। আমি ওকে টয় গান কিনে দিলাম আর ও আমাকে জল এনে দিল না। এবার দেখো আমি ওর সাথে কি করি। তারপর পরে যখন গুড্ডু ঘুমিয়ে থাকে তখন ঋত্বিক চুপচাপ গিয়ে ওর টয় গানটা নিয়ে পালিয়ে যায়। আর গুড্ডু যখন ঘুম থেকে ওঠে তখন সে দেখে যে ওর টয় গানটা তো ওখানে নেই। আরে আমার টয় গানটা কোথায় গেল? এরপর ও ঋত্বিককে গিয়ে বলে, আরে দাদা, তুমি কি আমার টয় গানটা কোথাও দেখেছো? আচ্ছা ওই টয় গানটা তো আমি দোকানে ফেরত দিয়ে দিয়েছি। কিন্তু দাদা তুমি এমন কেন করলে? কারণ তুই আমাকে জল দিতে বারণ করে দিয়েছিলিস আর এখন তুই এতে কিচ্ছু করতে পারবি না মিস্টার গুড্ডু।